हेलो नमस्कार दर्शक बंधुरा, आज के डिपनेकर हिसाब से बैक काटिंग देखो। देखो यार मेजारमेंट आज लम्बा आज 14 तो वन प्लस करी तो ये 15 और शोल्डर हे 5.5 फाइव एंड हाफ और वेस्ट हे 34 अपार चेस्ट 38 और फुल चेस्ट हे 41। तो अपार चेस्टा क्यों नहीं आज के बोझाबो। तो देखो ये पीछन पा, तो पीछन पाटे सब समय डिपनेकर हिसाब सेपार चेस्टर हिसाब नहीं थी। देखो एखे अपार चेस्टर हिसाब अपार चेस्टा का देखो ये हे फुल चेस्ट, जमन ये एक छवि ये हम फुल चेस्ट, फुल चेस्टा कत 41 और ये बोले अपार चेस्ट। देखो अपार चेस्टा हे 38। तो हमें आज के अपार चेस्टर हिसाब से डिपनेकटा देखो। देखो ये डिपनेकर क्षेत्र में पीछन पार्ट सब समय अपार चेस्टर हिसाब है। तो प्रथम लम्बाटा देखा, देखो लम्बाटा सब समय वन प्लस हुए थाके। तो हमार 14 तो हमें वन प्लस कर 15 केंना ऊपर आधा इंच सेलाई चले जाए नीचे, वोजन 15 इंच नहीं। डिपनेकर हिसाब देखो डिपनेकर हिसाब सब समय शोल्डर तो 5.5 नहीं। आर्महोलटा नेब, देखो आर्महोलटा अपनी अपनार हिसाब नेबें। आर्महोल एक एकजुन एक एक रकम माप थे, ये को निर्दिष्ट माप है ना। तो 5.5 लम्बाटा 5.5 निल, तो ये एन सोजा कर दाग देव। देखो सोजा कर एक दाग दिल। देखो अपार चेसर हिसाब से देखो एखे प्रथम शोल्डरटा निल कत 5.5, तो ये आर 5.5 नेब। और ये देखो 15 इंची एक्सट्रा नहीं रकम कर तीसरा कर भूगोलटा खूब सुंदर हो बसे। देखो हमें ये मेथाटे काटी, अपनारा अवश्य देखे नेबें, लाइक शेयर सबसक्राइब करबें, कमेंट करबें, अपन जो नतून नतून भिडियो नहीं आसब। देखो एखे एन जो अपार चेसर हिसाब से देखो एखे 38 साइजर ये देखो 38 38 एखे 4 भागर 1 भाग नेब। 4 भागर 1 भाग कत हे देखो ये अपार चेसर हिसाब से 38। तो 38 के 4 भागे भाग कर ले कतटूक आसे देखो। हमें ये अपार चेसर हिसाब से मापटा 38 के 4 दिए भाग कर एखे अपार चेसर हिसाब से फुल चेस एखन नेब ना, पीछन पाट्टा कोनो दिनो फुल चेसर हिसाब से है ना, अपार चेसर हिसाब से है। फुल चेसर हिसाब से नीले कातटा पड़े जाए, देखो ये 38 के 4 दिए भाग कर ले 9.5 आसे। तो 9.5 एखन 4 भागर 1 भागटा एखे देखो पीछन पाटे निच्छी एखे 9.5। और एक्सट्रा कपड़ रखार जो 1.5 इंच नहीं, देखो एखे परफेक्ट मापटा हो। ये कोमरटार मापटा नेब, कोमर मापटा 4 भागर 1 भाग है। तो हमारे कोमर हे 34 34 भाग एखे कत 4 4 भागर 1 भाग कत हे 8.5 हे। तो ये 8.5 निल, 1 इंची टक्सर जो निची और 1.5 इंचिटा एक्सट्रा। देखो ये परफेक्ट मापटा आछे। तो एखन आमी एटार संगे एटा मिलाच्छी, देखो एटा मिलिए दिलाम। एटा हच्छे डिपने आपनि ध्यान दिए देखबेन। देखो ये आमी एखन आर्महोलटा मिलाबो बा भगलेर मापटा, एटा बांग्लाते मोहर आर मापो बोले। तो ये 1 इंचिते प्रथमे एकटा आमी एभाबे छोटो छोटो करे दाग दिए एटा नीचुते करे दिलाम एभाबे। आमार आर्महोलेर माप हच्छे 16, तो आमाके देखते होबे एखाने 16 मापटा आसे किना। देखो एखाने आमाके देखते होबे आर्महोलेर मापटा आमार 16 आसे किना। तो देखो एखान थेके आधा इंची कपड़े चले जाए। तो एखन आधा इंचिर पर एखे देखो 1/2 इंची ऊपर सेलाईटे चले जाए, 1/2 इंच अल्प कर कपड़ नहीं मेपे देखते हैं हमार 8 इंची आसे कि ना। एखान मेपे देख, देखो तो एक बसि आससे, तो एखन आबार एकटू उपरे उठाय नीते होबे। देखो जो एक बसि है तेल एक उठाय नीते होबे। तो एबार देखो आमी आबार मेपे देखाच्छी आपनादेरके भगलटा, आपनादेर अवश्यई गुरुत्व दिते होबे नाले एखानेई झोल बेड़े जाए। देखो 8 इंची एसे गेछे,
এখানে আমার পারফেক্ট ভগলের মাপটা, আপনাদেরকেও এইভাবে পারফেক্ট ভগলের মাপটা নিতে হবে। এটা আমি পারফেক্ট মাপটা নিলাম, আর এটা আমি আপার চেসের হিসাবে নিলাম। যে কোনো ডিপনেকের ক্ষেত্রে আপার চেসের হিসাবে মাপটা হয়, কখনো ফুল চেসের হিসাবে হয় না। এটাই আজকে আপনাদের বুঝাচ্ছি। আর দেখুন আমি এই কাঁধের মাপটা কতটুকু নিচ্ছি, গলার মাপটা, গলার মাপটা আমি নিচ্ছি 2 ইঞ্চি। এখানে 2 ইঞ্চিতে চওড়াতে নিলাম, আর লম্বাটা আমি নিচ্ছি দেখুন এখান থেকে 10.5। কেননা উপরে 1/2 ইঞ্চিতে সেলাইয়ে চলে যাবে, তখন আমার 10 ইঞ্চিতে এসে যাবে। তো এখানে আমি চওড়ার দিকটা নিচ্ছি 3/4 ইঞ্চি। দেখুন এখান থেকে চওড়ার দিকটা আমি 3/4 ইঞ্চি নিচ্ছি, 3/4 ইঞ্চি নিলাম। এই দাগটার সঙ্গে এই দাগটা এখন আমি মিলাব, আমি মিলিয়ে দিলাম। এখন দেখুন এখান থেকে আপনাদেরকে 1/5 ইঞ্চি এভাবে গোল করে, ধীরে ধীরে গোল করে একটু গোলাটাকে ফেলে দিব, তাহলে শেপটা খুব সুন্দর বসে। বন্ধুরা এখান থেকে এইভাবে ফেলে দেব। এখন আমি একটু ডিপ করে দিচ্ছি, আমি ডিপ করে দিলাম। এভাবে আপনারা করে নেবেন তাহলে খুব সুন্দর হবে। আর এখন দেখুন এখানে আর একটা কথা বলতে ভুলে গেছি, এখানে যে আমরা টাক্সটা 1 ইঞ্চিতে নিয়েছি, এটা এখন এটাকে পুরাটা আমরা এভাবে মেপে দেখবো। দেখুন 9.5 আসছে, 9.5কে এভাবে ভাঁজ করে একটা এভাবে দাগ দেবো। এটাকে এখন 4.5 ইঞ্চি উপরে উঠাবো। দেখুন 4.5 ইঞ্চি এভাবে একটা দাগ টেনে 4.5 ইঞ্চি মেপে নিব। দেখুন এখান থেকে আর এখানে যে দেখুন 1 ইঞ্চি নিয়েছি, এখানে এখন আধা আধা করব, ওই আধাটা এখানে চলে আসবে। এটাকে টেকিনের মাপ বলে, এটা চলে আসলো এই কোনা থেকে, এই কোনা এখন মিলাবো, খুব সুন্দর হবে, বসবে পিছন পাটটা। এটা হচ্ছে টেকিনের মাপ, আমি এটা দেখিয়ে দিলাম। দেখুন আর ব্লাউজটা যাতে কাঁধ থেকে পড়ে না যায়, তার জন্য আমি এখানে 2 সুতা করে কেটে থাকি। দেখুন এখানে 2 সুতা করে পিছন পাট সামনের পাট দুই দিকে কেটে থাকি। এরপর দেখুন বন্ধুরা আমি ডিপগুলোটা আবার একবার বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আমি 3.5 ইঞ্চিতে 3/4 ইঞ্চিতে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, এটা এটুক চড়া হয়, তারপরে আমি 3/4। তো আপনারা চাইলে আমি এখান থেকে দেখুন প্রথমে 10.5 নিয়েছি, তারপরে 11, তো 11.5 অবধি নিলেও আপনাদের কাটটা পড়ে যাবে না। তো এখানে দেখুন আপনাদেরকে বুঝতে হবে তার হাইটটা কতটুকু, হাইট হিসাবেই এখানে লম্বার দিকটা হয়। যাদের হাইট কম তাদের এখান থেকে ব্লাউজের লম্বাটা পিছন নিচের থেকে তখন মাপতে হবে, তা 4 ইঞ্চি অন্তত কেউ 3.5 ইঞ্চি রাখে। তো এইভাবে নিতে হয় নিচের দিক থেকে, যখন হাইটটা কমে যাবে। এটা হাইটটা একদম মিডিয়াম আছে বলে আমি উপর থেকে মাপটা নিলাম। দেখুন এটা 15 টোটালটা, তো 1/2 ইঞ্চি চলে যাবে। দেখুন এখানে 14তে এসে গেলে তো কতটুকু থাকছে, দেখুন এখানে সেলাইয়ে যদি চলে যায় তো 3 ইঞ্চি থাকছে। তো এখানে পারফেক্ট হয়ে যাবে। আপনাদের এটাও ধ্যান রাখতে হবে যে এইটুক এই পিছন পাটটা ডিপনেক গোলাটা কাটার পর কতটুকু আছে, তো এটাও আপনাদেরকে মনে রাখতে হবে যে কেউ 4 আঙ্গুল চায়, কেউ 4 ইঞ্চি চায়, যে এতটুকু কাপড় রাখবে, তো এটাও ধ্যান রাখতে হবে। তো দেখুন 30 থেকে 34 অবধি আপনাদেরকে এই চওড়ার দিকটা 3.5 ইঞ্চি থেকে, দেখুন 2.5 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি 7.5, এটা 3.5 ইঞ্চি, মতলব 2.5 ইঞ্চি থেকে 3.5 ইঞ্চি চওড়াটা নিতে পারেন 30 থেকে 34 অবধি, মতলব সাইজের। আর 36 থেকে মনে করো 40, 41, 42, 43, 44 যতটুকু সাইজ আছে। এরপরে এটা আমার 41 ফুলচাষ বলে আমি 41 ফুলচাষটা রেখে রেখেছি, মানে 36 থেকে 50 অবধি আপনি 3.5 ইঞ্চি চওড়া নেবেন, এর থেকে বেশি চওড়া নিলে ভালো লাগবে না। দেখুন চওড়াটা এতটুকু, এটাও আপনাদেরকে মনে রাখতে হবে। যখন ছোটো সাইজ হবে 30-34, তো আপনাদের আর একটা মনে রাখতে হবে যে তার পিঠটা সরু না চওড়া। সরু হলে আপনাদেরকে 2.5 ইঞ্চি নিতে হবে বা 2.5 ইঞ্চি নিতে হবে, আর একটু চওড়ার দিকে হলে 2.5 নেবেন, তাহলেই খুব সুন্দর বসে যাবে, এর থেকে বেশি আগাবেন না। আর এখানে আপনাদের এটা মনে রাখতে হবে যে কতটুকু কাপড় আছে। এটা আমি একবার বুঝিয়ে দিলাম,
তো এতটুকু আপনাদেরকে মনে রাখতে হবে। আর এই কথাটা মনে রাখতে হবে, দেখুন আপার চেসে এটা ফুল চেস আছে, ফুল চেসের থেকে চার আঙুল উপরে, এটাকে আপার চেস বলে, ভগলের একদম ঠিক কোনটায়, এখান থেকে এটা হচ্ছে আপার চেস, আর ওই যে ফুল চেস হচ্ছে এই ব্রাশ ব্রিজ পয়েন্টটা হচ্ছে ফুল চেস। তো ফুল চেস দশমা ভাগে সামনের দিকে আমাদের প্রয়োজন হয়, আর আপার চেষ্টা পিছন সামনে দুটোই ব্যবহার হয়, আপনাদেরকে এটা মনে রাখতে হবে। আমাকে প্লিজ বন্ধুরা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন আমি আপনাদের জন্য আরও নতুন টিপস নিতে পারি। আজকে এতটুকুই, ধন্যবাদ।